तमन्ना अब हमारे दिल में है, देखा ना है जोर कितना बाजू है कातिल में। इनकलाब जिंदाबाद, इनकलाब जिंदाबाद। हेलो एवरीवन, टुडे ऑन द 74th इंडिपेंडेंस डे आई हैव कम टू शेयर माय स्टोरी विद यू। आई एम भगत सिंह। आई वाज बोर्न इन पंजाब। आई वाज बोर्न इन अ सिख फैमिली इन पंजाब on 28th September 1907 I was brave and courageous to fight for my freedom of my country India। স্বাধীনতা তুমি সাদ্দাম হুসাইন সোহেলানি, স্বাধীনতা তুমি বিজয়ের মালা রক্তে ফোটা কুড়ি, ত্যাগের বিনিময়ে ছিনিয়ে আনা রক্ত স্নাত নুড়ি, স্বাধীনতা তুমি শিশির ভেজা নরম দুর্বা ঘাস, লাখো শহীদের রক্তে গড়া বেদনার ইতিহাস। সংকোচের বিহ্বলতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মান, আহা। সংকোচের বিহ্বলতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মান, আহা। মুক্ত কর ভয় আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয় আহা। সংকোচের বিহ্বলতা নিজের অপমান। আমার নাম ভারতবর্ষ। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপরে ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জলসেচে আর হাড়ের ফসফেটে, খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের উপর গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান, স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি, শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি, পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি, ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি, রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি, মজুর জুবার রোদে ঝুলসিত দক্ষ বাহুর গ্রন্থের পেশি স্বাধীনতা তুমি, অন্ধকারে খাঁখা সীমান্তে মুক্তি সেনার চোখের ছিলিক স্বাধীনতা তুমি, বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শোনিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি, চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ মুখ পানে কেন চে আছো গো মা, এরা চাহে না তোমার চাহে না যে আপন মায়ের নাহি জানে, এরা তো মায় কিছু দেবে না দেবে না মিথ্যা কহে তবু কত কি ভানে, কেন চে আছো গো মা। পুলিতে যে জল পুলি আছে মাঝে বোধ
চলতে হঠাৎ দেখলাম ফুটপাতে এক মরা চিল। চমকে উঠলাম ওর করুণ বিভৎস মূর্তি দেখে। অনেক উঁচু থেকে যে এই পৃথিবীটাকে দেখেছে লুণ্ঠনের অবাধ উপনিবেশ, যা সেনও দৃষ্টিতে কেবল ছিল তীব্র লোভ আর ছৌ মারার দস্যু প্রবৃত্তি, তাকে দেখলাম ফুটপাতে মুখ গুঁজে পড়ে। গম্বুজ শিখরে বাস করত এই চিল, নিজেকে জাহির করত সুতীক্ষ্ণ চিৎকারে, হালকা হাওয়ায় ডানা মেলে দিত আকাশের নীলে, অনেককে ছাড়িয়ে একক, পৃথিবী থেকে অনেক অনেক। Shamla Mataram Vande